আমরা যেখানে থাকি সেখানে তুষার ঝড় হয়েছে, 24 ঘন্টা ধরে বরফ পড়েছে। বরফ পড়ছিল, তবুও আমাদের ড্রাইভওয়েটা ক্লিন করতে হতো, তাই লেগে পড়লাম। স্নো সবারই ভালো লাগে, আমরা এখন স্নো ক্লিন করছি আর স্নো পড়ছে প্রচুর। স্নো ক্লিন, এই যে আমরা দুজন মিলে স্নো ক্লিন করছি এখন। ঠিক আছে, বরফ ভালো লাগে, কিন্তু দেখুন কত কষ্ট। কাল বিকেল থেকে বরফ পড়ছে, 24 ঘন্টা ধরে বরফ পড়ছে। বরফ ক্লিন করতে হবে, না হলে গাড়ি বেরোবে না। প্রায় 1 ফিটের বেশি বরফ পড়েছে, খুবই কষ্ট। বরফ দেখতেই ভালো সিমলা কুলু মানালিতে, কিন্তু ইউএসএতে বরফ খুবই কষ্ট। ওখানেও প্রচুর বরফ পড়েছে। হ্যাঁ, সিমলা কুলু মানালিতে বরফ পড়েছে অনেক। বরফ দেখতেই ভালো টুরিস্ট হিসাবে, বরফের সাধারণ লাইফে। So cold. Cold. Can you do like this? Snowball বানিয়ে। So if I walk, I might fall down slip. So I'm going to be careful. Having fun with snow. It's too much cold. Yes.